আপনার মোবাইলের সাউন্ড হঠাৎ কমে গেছে, তাই তো? বিশেষ করে 2-1 দিনের মধ্যে যারা ফেসবুক এবং মেসেঞ্জার আপডেট করেছেন তাদের ক্ষেত্রে বেশি বেশি এই প্রবলেমটি দেখা যাচ্ছে। সহজ কথায় যারা ফেসবুক এবং মেসেঞ্জার আপডেট করেছেন, এই আপডেটের ফলে এই অ্যাপসগুলোতে যে বাগ আছে, এই বাগের কারণে আপনার সিস্টেমের সাউন্ড অটোমেটিক্যালি কমিয়ে দিচ্ছে। আপনি যতই আপনার সিস্টেমের মধ্যে গিয়ে সাউন্ড কম বেশি করছেন, তারপরও এটি ঠিক হচ্ছে না, মানে সাউন্ড বাড়ছে না। আপনি হয়তো মনে করেই নিয়েছেন যে আপনার মোবাইলে কোনো প্রবলেম হয়ে গেছে, মানে আপনার ফোনটি নষ্ট হয়ে গেছে। আসলে কিন্তু তা নয়, আপনার ফোনটি নষ্ট হয়নি। চলুন দুটি সমাধানের পথ আপনাদেরকে বলে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এটি সমাধান করতে হয়। প্রথম সমাধানটি হলো, আপনি লক্ষ্য রাখবেন কখন এই ফেসবুক এবং মেসেঞ্জারগুলোকে আপডেট করতে বলে। যখন আপডেট করতে বলবে তখন আপডেট করবেন, তাহলে আপনার এই প্রবলেমটির সমাধান হয়ে যাবে। এখন আপনি বলবেন, আরে ভাই, এটি তো আপনি গাছে কাঁঠাল গোফে তেলের মতো কথা বলছেন, যে কখন কাঁঠাল পাকবে আর কাঁঠাল খাবো, তাই না? আসলে কিন্তু তাই, কারণ ফেসবুক এবং মেসেঞ্জারের মধ্যে যে বাগ আছে সেটি কিন্তু আপনি আমি ঠিক করতে পারবো না। যারা এগুলো ডেভেলপ করে তারা এটি ঠিক করবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? যদি আপনি স্থায়ী সমাধান চান, তাহলে কখন আপডেট হবে তখন আপনি এটি আপডেট করে নিলে আপনার এটি স্থায়ী সমাধান হয়ে যাবে। তারপরেও যদি আপনার মন না মানে, আপনি যদি চান যে এখনই এই প্রবলেমটি সমাধান করা আমার দরকার, তাহলে চলুন আপনাকে একটি অস্থায়ী সমাধানের কথা বলি। তাহলে আপনি এখনকার মতো যতদিন আপডেট না আসে ততদিন পর্যন্ত আপনি এভাবেই সাউন্ড ঠিক করে নিতে পারবেন। 2 নম্বর পথ তাহলে এটি হলো, তাই না? তাহলে কি করবেন? আপনি আপনার ফোনটিকে রিস্টার্ট দিবেন, অর্থাৎ বন্ধ করে চালু করবেন, তাহলে আপনার এই প্রবলেমটির সমাধান হয়ে যাবে, মানে সাউন্ড ঠিক হয়ে যাবে। তবে আবারও বলছি, এটি কিন্তু অস্থায়ী, এটি আবারও আপনার এই সাউন্ড চলে যেতে পারে। যখন এই সাউন্ড চলে যাবে আবারও আপনি বন্ধ করে অন করবেন, তাহলেই কিন্তু আপনি আবার সাউন্ড পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লার্ন অন টেক চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।